দেশের প্রধানমন্ত্রীর হাত থেকে এই ছোট্ট সোনামণিরা বছরের প্রথম দিনই বই পাবে, সেটাই তো অনেক বড় আনন্দের। কিন্তু তাদের সেই আনন্দ অনুষ্ঠানে যখন দেশের প্রধানমন্ত্রী ঘোষণা দিলেন তিনি এই ছোট্ট শিশুদের সাথে ফটো সেশন করবেন, তখন তাদের আনন্দটা বাঁধ ভাঙা হবে, সেটি স্বাভাবিক। শুধু ঘোষণাই দিলেন না, গণভবনের কনফারেন্স রুমের বাইরের গেটে এসে ফটো সেশন করলেন। তারপর কোমলমতি শিশু শিক্ষার্থীরা দৌড়ে গেল গণভবনের খেলার মাঠে। প্রধানমন্ত্রীও ছুটলেন তাদের সঙ্গে, মেতে উঠলেন শিশুদের সঙ্গে খেলায়। শীতের সকালে নরম আলোয় গণভবনের সবুজ মাঠে খেলাধুলায় মেতে আছে ছোট ছোট শিশুরা। পরম মমতায় সহপাঠীর মতো তাদের সঙ্গে খেলায় মেতেছেন টানা 3 বারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কখনো শিশুদের দোলনায় বসিয়ে দোল খাওয়াচ্ছেন, আবার কখনো বুকে টেনে নিয়ে স্নেহের পরশ বুলিয়ে দিচ্ছেন বঙ্গবন্ধু কন্যা। সরকার প্রধানের এমন স্নেহভরা সঙ্গ দেখে আনন্দে আত্মহারা শিশুরা। এরপর সেখানে থাকা দেশের বিভিন্ন স্কুলের এসব শিশুদের গণভবন মাঠে ডেকে নিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে সব শিশুদের সঙ্গে ফটো সেশন শেষে তাদের ঘুরে দেখতে ও খেলাধুলা করতে বলেন। শিক্ষার্থীদের জড়িয়ে আদর করেন মমতাময়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সুযোগ পেয়ে শীতের সকালের সূর্যের নরম আলোয় দৌড়দৌড়ি, ছুটোছুটি, হইহুল্লোড়, খেলাধুলায় মেতে ওঠে শিশুরা। পাখির কিচিরমিচিরের মতো তারাও গণভবনের চত্বরের সবুজ মাঠকে বেশ কিছু সময় সরব করে তোলে। ভেতরের সবুজ মাঠের নির্মিত বেশ কয়েকটি দৃষ্টিনন্দন কুঁড়েঘর, স্লাইডে পিছলে পড়া, দোলনায় দোল খাওয়া, ট্রাম্পলিন এবং লম্ফঝম্প, বিভিন্ন ধরনের খেলায় মেতে ওঠে শিশুরা। সেখানে থাকা কয়েকজন প্রতিবন্ধী শিশুকেও বুকে টেনে নেন প্রধানমন্ত্রী। তাদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। শিশু শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় প্রধানমন্ত্রীর সঙ্গে অন্যান্যের মধ্যে ছিলেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন, শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ গণভবনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন, মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। দেশের প্রধানমন্ত্রীর সাথে ছোট্ট সোনামণিদের এই আনন্দঘন মুহূর্ত এই শিশুগুলো হয়তো জীবনে কখনোই ভুলবে না। এই ছোট্ট শিশুদের জীবনে এই আনন্দের বার্তাটি বা এর রেশটি কিন্তু রয়ে যাবে সারা জীবন। এমন আনন্দময় মুহূর্তে ভরে থাক আমাদের দেশের